হ্যালো বন্ধুরা, দ্য বাংলা ফ্যাক্টস এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সৌরজগতের বিভিন্ন গ্রহের শব্দ শোনাতে যাচ্ছি। ১ মিনিট, ১ মিনিট। সৌরজগতে গ্রহের শব্দ? এটা কি করে সম্ভব? সৌরজগতের কোনো মাধ্যমই নেই যে আমরা শব্দ শুনতে পাবো। তবে বন্ধুরা, ভিডিওটির ১ম এই বলে দিচ্ছি যে এখনকার আধুনিক অ্যান্টেনা দ্বারা সৌরজগতের বিভিন্ন গ্রহের থেকে প্রতিফলিত রেডিও ওয়েভস গুলিকে সাউন্ডে কনভার্ট করা সম্ভব। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনি যেগুলোর সাউন্ড শুনতে যাচ্ছেন সেগুলো আসলে গ্রহের নয়, বরঞ্চ গ্রহ থেকে প্রতিফলিত রেডিও ওয়েভস গুলির। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।